শিয়াল ভাই হাঁটছেন একা একা বনের মাঝ দিয়ে। মনের আনন্দে গান গাইছেন শিয়াল ভাই। হঠাৎ কানে এলো একটা অদ্ভুত শব্দ। বটগাছের পেছন থেকে আসছে নীল আলো। শিয়াল ভাই আস্তে আস্তে এগিয়ে গেলেন। হঠাৎ ভূত বেরিয়ে এলো। শিয়াল ভাই লাফ দিয়ে উঠলেন আকাশে। ধপাস করে পড়লেন মাটির। ভূত হাসছে খিলখিল করে। শিয়াল ভাই বললেন, তুমি কে? আমি মোটেও ভয় পাইনি। আমি ভূতু, এই বনের বাসিন্দা। শিয়াল মাথা চুলকাল দে। ভূতু? নাম রেখেছে ভূতু। ভূতু হাওয়া থেকে বের করলো একটা আম, চকচকে সোনালি আম। শিয়াল ভাই শুকে দেখলেন, গন্ধ তো দারুণ। কামড় দিলেন। আহা, জীবনে এত মিষ্টি আম খাননি। দুজনে মিলে হাসলো, বন্ধুত্ব শুরু হলো। দুজনে বসলো চাঁদের আলোয় গল্প করতে করতে। শিয়াল জিজ্ঞেস করলো, তুমি কি একা থাকো এই বনে? ভূতু বলল, হ্যাঁ, সবাই আমাকে দেখলে ভয় পালায়। শিয়াল বলল, আমি ভয় পাইনি, আমি তোমার বন্ধু হব। ভূতু খুশিতে ঘুরতে লাগলো আকাশে বন। সত্যি বলছো? শিয়াল হাত বাড়ালো। বন্ধুত্বের চুক্তি হলো। ভূতু বলল, কলো, চলো তোমাকে একটা জায়গা দেখাই। দুই বন্ধু মিলে চলল অজানা পথে। হঠাৎ সামনে দেখা গেল একটা জাদুর পুকুর। শিয়াল অবাক হয়ে বলল, এত সুন্দর জায়গা। ভূতু বলল, এই পুকুরে স্নান করলে মন ভালো হয়ে যায়। শিয়াল একটু পা ডুবালো, আথু সারা গা জুড়িয়ে গেল। হঠাৎ গাছপালা ভাঙার শব্দ। কে আসছে ওখান থেকে? একটা বিশাল ভালুক বের হলো গাছের আড়াল থেকে অঘে, গর্জন করছে। শিয়াল লুকাল পাথরের পেছনে। ভূতু বলল, ভয় নেই, আমি আছি। ভূতু বিশাল আকার নীলকার, ভালুককে ভয় দেখাতে। ভালুক থরথর করে কাঁপছে, ভূত দেখে ভয় পেয়েছে। ভূতু আবার ছোট হলো। শিয়াল হাততালি দিল। ভালুক দৌড়ে পালালো। এত জোরে দৌড়ালো যে গাছ ভাঙলো। হাই ফাইভ! দুই বন্ধু মিলে জিতে গেল। শিয়ালের পেট ডাকলো, গুড়গুড়, খিদে পেয়ে গেছে। ভূতু এক একে বের করল আম, কলা, জাম, সব ভাসছে হাওয়ায়। শিয়াল খেতে লাগলো গপাগপ খেয়ে। কি সুস্বাদু সব ফল! পেট ভরে গেল তার। শিয়াল বলল, তুমি সেরা বন্ধু ভূতু।
রাত গভীর হচ্ছে, পেঁচা ডাকছে, কিন্তু দুই বন্ধুর গল্প থামছে না। ভুতু শেখাচ্ছে ভাসতে বার, শেয়াল একটু উঠেই ধপাস। শিয়াল শেখাচ্ছে হাঁটতে তার, ভুতু হাঁটতে গিয়ে আবার উড়ে যাচ্ছে। দুজনে হাসতে হাসতে গড়িয়ে পড়ল। কি মজার রাত! শেয়াল দেখল আকাশে ভোরের আলো পান, সকাল হয়ে আসছে। ভুতুর আলো কমে আসছে ঠায়। দিনের আলোয় ভূতেরা কি থাকতে পারে? ভুতু বলল, সূর্য উঠলে আমাকে ফিরে যেতে হয় বটগাছে। শিয়াল বলল, কাল রাতে আবার আসব, প্রতি রাতে আসব তোমার কাছে। ভুতুর চোখে খুশির জল পবন। বিদায় নিল আস্তে আস্তে। শেয়াল হাসি মুখে ফিরে চলল। নতুন বন্ধু পেয়েছে সে আজ রাতে। পরের সন্ধ্যায় শিয়াল তৈরি হচ্ছেন জেন। আজ রাতে ভুতুর সাথে দেখা হবে। শেয়াল দৌড়াচ্ছেন বনের ভেতর দিয়ে, মন ভরা আনন্দ। বটগাছের কাছে এসে অপেক্ষা করছেন চাঁদ। ভুতু কোথায়? চাঁদ উঠল আকাশে, বটগাছে নীল আলো জ্বলে উঠল। ভুতু বেরিয়ে এলো হাড। দুই বন্ধুর আবার দেখা হলো। শিয়াল বলল, তোমার জন্য উপহার এনেছি। প্যাকেটের ভেতরে একটা জোনাকি পোলাইন। জ্বলছে নিভছে। ভুতু বলল, এত সুন্দর উপহার আমি কখনো পাইনি। ভুতু জোনাকিটা ছেড়ে দিল। সে উড়তে লাগলো দুজনকে ঘিরে। ভুতু বলল, আমারও একটা চমক আছে তোমার জন্য। ঘন জঙ্গলের ভেতরে একটা পুরনো পাথরের ঘর আর ভোগে আলোকিত মাশরুমে ভরা। ভেতরে একটা জাদুর পাঠাগার। বই ভাসছে হাওয়ায়। ভুতু বলল, এখানে বনের সব গল্প সংরক্ষিত আছে, যুগ যুগ ধরে। দুজনে মিলে পড়তে বসলো আথো, বনের পুরনো কিংবদন্তির গল্প। Hej today, Tobbelbær og Ørlo, Bornodierne banner udsat velsat. Velkommen til den nye sæson af Power Gaming. Vi starter med at sige, at vi er rigtig glade for... বইয়ে লেখা, এই বনে লুকানো আছে একটা সোনার ভান্ডারি। চলো খুঁজতে যাই। সাবধান, বিপদ আছে। মানচিত্রে 3টা বাধা, জলাভূমি, অন্ধকার গুহা আর ধাঁধার দরজা। আমরা একসাথে পারবো, চলো তাহলে। দুই বন্ধু বেরিয়ে পড়ল ভান্ডারের খোঁজে তালে। মহা অভিযান শুরু। সামনে এসে গেল জলাভূমি, কালো পানি, সবুজ কুয়াশা। ভুতু উড়ে পার হয়ে গেল, কিন্তু শিয়াল কিভাবে পার হবে? শিয়াল দেখলো বড় পদ্ম পাতা, লাফিয়ে লাফিয়ে পার হওয়া যাবেল। শেয়াল পার হয়ে গেল, নাচতে লাগলো আনন্দে। একটা ব্যাঙও হাততালি দিল। একটা পাতা দুলে উঠল। শিয়াল হাত ছুঁড়ে ভারসাম্য রাখছেন। বন আরো গভীর হলো যে, চারদিক অন্ধকার, অদ্ভুত সব শব্দ। সামনে এলো বিশাল অন্ধকার গুহা। ওহট, বাদুড় উড়ে বেরিয়ে আসছে। ভুতু আলো দিয়ে এগিয়ে গেল তার। ভেতরে দেয়াল ভরা চকচকে পাথর। গুহার ভেতরে ঘুমন্ত বিশাল সাপ আয়, পথ আটকে আছে।
দুজনে ফিসফিসিয়ে পরিকল্পনা করছেই সাপকে না জাগায়ে পার করতে হবে। শিয়াল অতি সাবধানে পা ফেলছে যে। জোনাকির বয়াম লেগে গেল ছাদে কাটন। টং শব্দ। সাপটা নড়ে উঠল। সাপ একটা চোখ খুলল, হল, চারদিক দেখলো, পড়ল, আবার ঘুমিয়ে পড়ল। বাঁচা গেল। গুহা পার হয়ে গেল দুজনে। শেয়াল কপালের ঘাম মুছলেন নাটকীয়ভাবে। গুহার বাইরে বিশাল পাথরের দরজা আলোকিত চিহ্নে ভরা বইগেই ধাঁধার দরজা। দরজায় লেখা ধাঁধা জো, আমি রাতে জন্মাই দিনে মরি জো। আমি কে? দুজনাই ভাবছে, আলহে, মাথায় প্রশ্নচিহ্ন ঘুরছে। শিয়াল ভুতুর দিকে তাকাল, খুব ভুতু রাতে জ্বলছে। উত্তর পেয়ে গেছি। শেয়াল চিৎকার করলো, তারা, রাতের তারা। ভুতু বলল, হ্যাঁ হ্যাঁ সেটাই। দরজা কাঁপতে লাগলো, সোনালি আলো ছড়িয়ে পড়ল। দরজা খুলে গেল পনায়। ভেতরে স্বর্গের মতো বাগানপুর, মাঝখানে চকচকে সোনার সিন্দুক। দুজনে অবাক হয়ে এগিয়ে গেল। আলোর প্রজাপতি বসলো তাদের গায়ে। সিন্দুকের ভেতরে সোনা নয়, হ্যাঁ, একটা জলজলে হৃদয় আকৃতির পাথরটি। চিরকুটে লেখা পাপে সবচেয়ে বড় সম্পদ হলো সত্যকারের বন্ধুত্ব। পাথরটা দুভাগ হয়ে গেল, এক টুকরো শেয়ালের, এক টুকরো ভুতুর। দুজনের চোখে আনন্দের জল হল। বাগান আরো উজ্জ্বল হয়ে উঠল। ভুতু হাওয়া থেকে কেক বের করলো পাট। বন্ধুত্বের উৎসব শুরু হলো। আবার ভোর হয়ে এলো পড়তে। দুজনই জানে এবার বিদায়ের সময়। দুটো পাথর একসাথে ধরলে পূর্ণ হৃদয় পান্তে। তাদের বন্ধুত্ব চিরকালের। পরেশ রাতে শেয়াল আবার ছুটে এলো পাজে। হাতে জ্বলছে তার পাথরের টুকরো। ভুতু অপেক্ষা করছিল। দুটো পাথর কাছে আসতেই আরো উজ্জ্বল হলো। কিন্তু আজ ভূতু চিন্তিত হলো। বারংবার গভীর বনের দিকে তাকাচ্ছে। ভূতু বলল, এই দেখ, ঝড় আর আসছো, বনের সব প্রাণী ভয় পেয়েছো। একটা খরগোশ কাঁদতে কাঁদতে দৌড়াচ্ছে যোগ। হরিণ পরিবার ভয়ে কাঁপছে। শিয়াল ছোট পাখির ছানাদের তুলে নিল। ভুতু উপরে উঠে বাসা খুঁজছে। শিয়াল বলল, আমাদের সবাইকে সাহায্য করতে হবে। ভূতু রাজি হলো। ছানারা বাসায় ফিরল পার। মা পাখি এসে ডানায় ঢেকে নিল পার। কি সুন্দর দৃশ্য! বাসা পাওয়া গেছে। শিয়াল গাছে চড়ছেন সাবধানে ছানাদের নিয়ে। ভূতু খরগোশের কাছে গেল, আস্তে কথা বলল। খরগোশ কান্না থামাল। খরগোশ ভুতুকে ভয় পেল না দে। ছোট থাবা দিয়ে ছুঁয়ে দেখল। ভুতু আলোর বল তৈরি করলো। সব প্রাণী উষ্ণতায় ঘুমিয়ে পড়ছে। শেয়াল হরিণ পরিবারকে নিরাপদ গুহায় নিয়ে গেল টান। ভুতু পথ দেখাচ্ছে। একে একে সব প্রাণী তাদের পেছনে আসছে। বনের মিছিল চলছে। ঝড় শুরু হলো। বৃষ্টি, বিদ্যুৎ, ঝোড়ো হাওয়া পাকে, কিন্তু সবাই নিরাপদ। সেই খরগোশটা শেয়ালের কোলে ঘুমিয়ে পড়ল। কি মায়াবী দৃশ্য! শিয়াল ফিসফিসিয়ে জিজ্ঞেস করলো, একা থাকতে কি ভয় লাগতো? ভূতু বলল, কত রাত একা কাটিয়েছি, সবাইকে দেখেছি, কেউ ছিল না আমার। শিয়াল বলল,
এখন আর একা নও ভূতু, আমি আছি, সব সময় আসবো। ভুতুর নীল আলো সোনালি হয়ে গেল। খুশির আলো ছড়িয়ে পড়ল সবখানে। ঝড় থামতে লাগলো পূর্ণ। চাঁদের আলোয় রংধনু উঠল আকাশে। প্রাণীরা জেগে উঠল। চাঁদের রংধনু দেখে সবাই আনন্দে চিৎকার করল। সব প্রাণী ঘিরে ধরল দুজনকে সবাই। ধন্যবাদ জানাচ্ছে সবাইরা। পেঁচা মুরব্বি উড়ে এলো। আমনে গম্ভীর গলায় বলল কিছু একটা। পেঁচা বলল, ভূতু এই বনের রক্ষকদের সত্যিকারের বীর। সবাই হাততালি দিল। শেয়াল পাশে দাঁড়ালো গর্ভের সাথে টানে। এই আমার বন্ধু ভূতু। বনে শুরু হলো আনন্দ উৎসব। জোনাকির আলোয় নাচ গান। ভূতু উপরে উঠে আলোর আতশবাজি ছাড়ল কোত। সবাই আকাশের দিকে তাকালো। শেয়াল ঘাসে শুয়ে আলোর খেলা দেখছেন বড়। জীবনের সেরা রাত এটি। হুতু এসে পাশে ভাসতে লাগলো আর ব্যয়। দুজনে চুপচাপ তারা গুনছে। শিয়াল বলল, ওই তারাটা আমাদের বন্ধুত্বের তারা। তারাটা চকচক করে উঠল। ভুতুর চোখে রহস্যময় দৃষ্টি। শিয়াল জিজ্ঞেস করল, কি হয়েছে? ভূতু বলল, সত্যিকার বন্ধু পেলে ভূতেরা ধীরে ধীরে বদলে যায়। শিয়াল হাত ধরার চেষ্টা করলো পারবো। এবার সত্যই ধরা গেল। দুজনই চমকে গেল। ভূতু বলল, হয়তো একদিন দিনের আলোতেও তোমার সাথে হাঁটতে পারবো। শিয়াল বলল, আমি অপেক্ষা করব, যতদিন লাগুক। ভুতুর আলো আরো উজ্জ্বল হলো। ভোরের লালিমা ছড়িয়ে পড়ছে পালান। ঝড়ের পর বন ধুয়ে পরিষ্কার হয়েছে। বিদায়ের সময় এলো পাতে, কিন্তু এবার বিদায় দুঃখের নয়, আশার। ভূতু শেয়ালের সবুজ স্কার্ফ নিজের গলায় জড়ালো পাতন, স্মৃতি হিসেবে। দুটো পাথর বুকে ধরল দুজনে পাছলে। আলোর সেতু তৈরি হলো মাঝখানে। ভূতু পিছিয়ে যাচ্ছে, হাত নাড়তে নাড়তে যাজেন। সবুজ স্কার্ফ উড়ছে হাওয়ায়। বটগাছ একবার সোনালি হয়ে উঠল পিনপল, তারপর শান্ত হলো। ভূতু ঘুমাতে গেছে। শিয়াল ভোরের আলোয় বাড়ি ফিরছেন। অলান হাতে জ্বলছে বন্ধুত্বের পাথর। ঘরে ফিরে পাথরটা জানালার পাশে রাখলেন বোতান। সারা ঘর সোনালি আলোয় ভরে গেল। শিয়াল ঘুমিয়ে পড়লেন হাসি মুখে পড়েন। জানালায় দেখা যাচ্ছে দূরের বটগাছ। সারাদিন পার হলো কার্ন। শিয়াল ঘুমাচ্ছেন, পাথর জ্বলছে, বন আনন্দে আছে। সন্ধ্যা হলো আটলে, পাথর দ্রুত স্পন্দিত হচ্ছে তেড়ে। শিয়াল বুঝলেন রাত হয়ে আসছে। শেয়াল ছুটলেন বনের দিকে পর্যেন। প্রতি রাতে একই পথে, একই আনন্দে। আর এভাবেই ভূতু আর শিয়ালের বন্ধুত্ব হলো চিরকালের জন্য। ভয় নয়, ভালোবাসাই আসল।